আসসালামু আলাইকুম। ছোট্ট একটি বস্তু নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নোজ ক্লিপ। তো এটা খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। যারা প্রচণ্ড বেশি নাক ডাকেন, ঘুমালে যাদের নাক ডাকার অভ্যাস, এটার মধ্যে একটি মিরর ইউজ করা হয়েছে এবং আপনার চাইলে আপনার চেহারা দেখতে পারেন বা এটি কীভাবে আপনার লাগাচ্ছেন তাও দেখে নিতে পারেন। তো যাদের প্রচণ্ড নাক ডাকার অভ্যাস, নাক ডাকতে ডাকতে পাশের জন বা সাথে কেউ ঘুম যেতে পারে না, যাদের প্রচণ্ড বিরক্ত ফিল করে, তারা চাইলে এই গ্যাজেটটি বা এই পণ্যটি ইউজ করতে পারেন। খুবই হেল্পফুল। যারা অর্ডার করতে চান অবশ্যই নতুন মেলা ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ বা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।